ওই স্বর্গীয় সুষম সম মাতৃনামে ভুলে গেছে মম চটক না করে মহারানী সরেকা তুমি ভণ্ড সরেকা তুমি ভণ্ড তুমি আমার অবর্তমানে আমার আরাধ্য দেবদেবীর পূজার্চনা চালিয়ে যাচ্ছে এসেছো তুমি প্রণাম তো চলে স্বামী আশীর্বাদ করি সরেকা দীর্ঘজীবী হও তুমি সরেকা আজ তোমায় দেখে যেন আমার একটি কথা মনে পড়ে গেল সরেকা শুধু সীমান্তে সিঁদুর আর হস্তে শঙ্খ পরিধান করলে আদর্শ নারী হওয়া যায় না সরেকা আদর্শ নারী হতে গেলে সন্তান ও স্বামীর মঙ্গলার্থে দেবীর পূজার্চনা করতে হয় সরেকা তাই যে নয় আমি তো দেবীকে পুজো করছিলাম এই মাত্র তুমি বই বই আমায় ডাক দিলে তাই যদি সত্য হয় এসো সরেকা এসো আমি তুমি দুইজন মিলে ওই দেবীর রাতল চরণে ভক্তির ফুল পুষ্পাঞ্জলি নিবেদন করবো সরেকা তুমি পুজো করবি সত্যি তাহলে শুধু আর আমরা বিলম্ব করবো না দুজনে মিলে আমরা পুজো করবো গো এসো সরেকা এসো দেবীকে পুজো করবো বসো গো সবই কিছু আয়োজন করা আছে এবার আমরা ভক্তি মনে আমরা দেবীকে পুজো করবো গৌরী নারায়ণ নমস্কুতে তুমি কোন দেবীর পূজা অর্চনা করে যাচ্ছ সরেকা ওই ধ্যান জ্ঞান ঈশ্বরে নয় আমার দিকে চেয়ে দেখো সরেকা আমি যে মন্ত্র পাঠ উচ্চারণ করব এই মন্ত্র পাঠ উচ্চারণ করবে নচেত তোমায় ছেড়ে কথা বলবো না দেবীকে পুজো করতে মন্ত্র পাঠ করতে হয় আমি তো সেই মন্ত্রই পাঠ করছিলাম সরেকা তোমার মন্ত্র পাঠের অন্য জ্ঞান অন্য সব এইসব সরেকা এইসব তুমি তাই হবে তুমি কর্ণপাত করে শ্রবণ করবি আমি তোমার এই মন্ত্র পাঠ করছি তুমি কোন দেবীর পূজা অর্চনা করছো তুমি জানো না তুমি তো আগে আগে জিজ্ঞাসা করো নি সে হচ্ছে নতুন দেবী এই বিশাল বিশ্ব ভবনে নতুন দেবী হয়েছে সেই দেবী অন্য কেউ নেই অন্য কেহ নহে তবে কোন দেবী সেই নতুন দেবী হচ্ছে ত্রিনয়নী চতুর্ভুজা তবে কি সার্থক হলো এই সাগর সপ্তমে বাণিজ্য তরিত করবে চিত্রায় আচ্ছন্ন ছিল জ্যোতির্ময় মূর্তি ধারণ করে আমার জননী আমায় দেখা দিয়েছিল ওর চম্পক নগরের পূজা করে তাকে প্রবেশ করেছে কৃষক নগরী তুমি এই সরেকা তোদেরকে সেই নতুন দেবীকে তোদেরকে সেই নতুন দেবীকে আমার দর্শন করাতে পারবে তুমি যদি ভক্তি মনে পুজো করো নতুন দেবীকে দর্শন পাবে নয়নে শুধু তাই নয় অপত্রের পুত্র হয় অপত্রের পুত্র হয় তাই দেবী
বেরিয়ে আয়, আমি তোর মনের বাসনা বন্ধ করব। কে তুমি ছদ্মবেশে নিয়তে, তুমি আলোড়ন হৃদয়ের স্তরে স্তরে কাদাইয়া গেল তবে মানব জীবনের স্বার্থপর সাধন জনসা বিদ্বেষী হব আমি এই ষষ্ঠর সৃষ্টি বান্ধিত বাধায়। মনসাতে বেরিয়ে আয়, আয় না রে ও মনসা, তুই বেরিয়ে আয়, আসবি না? আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, আমার হেতাল জস্ত দেখে, और हेताल जस्ट देखे पहुंचे गए चंपक शिरोमणि जय देवे তোর স্বর্ণ ঘর উৎখাত করতে পৌঁছে গেছে। তুই যে বড় ভুলটা ভুল করেছিস সৌদাগর, এই এখনো সময় রয়েছে। আমি যে মা, আমি তোমাকে ক্ষমা করে দিতে পারি, আর তোমাকে ক্ষমা করে দিতে পারি। একবার মা বলে মোর গন্ধ পুষ্প ছুরি দাও না চল। অদাচিত নয়, অদাচিত আমি তোকে মা বলে পুষ্পাঞ্জলি ছুড়ে দেব না। সৌদাগর, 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 তুই যে বড় ভুল করলি সৌদাগর। কি করলি চাঁদ, আমাকে চাকারি ভেঙেছ সৌদাগর। ভুল করিস মরি সদাগর, না হলে হবে বিপদ। সময় রয়েছে একবার মা বলে স্মরণ কর, মঙ্গল হইবে তো। আরে ভুল করিস মরি সদাগর, না হলে হবে বিপদ। এখনো সময় রয়েছে, এই সময় মা বলে স্মরণ কর, মঙ্গল হইবে তো। মানুষের মনে আশা দিতে না কথা, যেই হস্তপতি আমি দেই বসুন পানি, সেই হস্তবাহু বুঝবে কথা, ওই প্রেম মুড়ি কানি সৌদাগর। সেই হস্ত পুজো দিবি দেবী শুল্য পানি, সেই হস্ত পুজো নেবে শিবের নন্দিনী পাত্তা। और जीवा माय कोरी पूजा कोरी जोनी कोरी राजा श्री जीवा माय कोरी पूजा कोरी जोनी कोरी राजा
সদাগর না হলে হবে বিপদ। মনে রেখো চাঁদ, আমি হচ্ছি পাতাল বাসিনী শিব দুহিতা মনস। আমি সর্বপূজারী চাঁদ সদাগর। মেঘে দেবো তোমার অহংকারকে। পারবে না করি পারবে না। নিলাম আমি অটল প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা একদিন তুই হবি সম্পর্ক অধিপতি গম্ভীর চাঁদ সদাগর। অসম্ভব কালে কোনদিন হতে পারে না। আমি কঠিন প্রতিজ্ঞা করিয়াছি, কোনদিন মনসা পুজো হবে না চম্পক নগরে। করে চম্পক নগরের করে প্রজা সাথী যদি তোর পাখিস্ত জল পুষ্পানে জল দেয়, তবে আমি তার ঘর গৃহস্থে আগুন লাগিয়ে দেবো, ঘর গৃহস্থে আগুন লাগিয়ে দেবো। চলতে থাকবে, দেখতে থাকবি। অহংকার চূর্ণ করে দেব। চূর্ণ করতে পারবি না রে, চূর্ণ করতে পারবি না। সৌদাগর মনে রেখো, মনে রাখবো আমি হচ্ছি কে তুমি? পাতাল বাসিনী শিব দুহিতা দীর্ঘ চতুর্ভুজা মনসা। তুই যদি হস পাতাল বাসিনী, আমি সর্বপূজারী চাঁদ সদাগর। আমি সাবুনে সেজে তোর পিসের কাঁধ ভেঙে দেবো রে। মনে রেখো, তুই কাঁদবি যা, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, আমি কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, ওই তুই কাঁদবি, তুই কাঁদবি, ওই তুই কাঁদবি, তুই কাঁদবি, ওই তুই কাঁদবি, তুই কাঁদবি। ওই কাঁদবি, আমি হাসবো, আমি হাসবো, আমি হাসবো, আমি হাসবো, তুই কাঁদবি, ওই তুই কাঁদবি, ওই তুই কাঁদবি, তুই কাঁদবি। তুই কাঁদবি। পুজো হবে না কোনদিন নয়, আজকেও নয়, কোনদিন হবে না মনসা পুজো। তুমি আমায় স্পর্শ করবে না সরিকা, তুমি আমায় স্পর্শ করবে না। তোমাকে বললাম না যে পূজা করলে তো দুটো লাড্ডু রাজা বাবুকে দিয়ে দাও, তুমি লাড্ডু দিলে না, কলাও দিলে না, সেজন্য মারছে। এই সরিকা ভুল করে আমায় স্বামী বলে ডাকবে না, ভুল করে তোমার অপবিত্র হস্ত দিয়ে আমায় ছোবে না সরিকা, ছোবে না। তুমি আমার কথা বলো না। তোমার অজান্তে আমি ভুল করেছি। কি বললে? সত্য করতে চাই। এই সরিকা
ওই কানের প্রসাদ হস্তে ধারণ করলে পৃথিবীর বিধান বদলে যাবে। তবে কেন কেন পবিত্র বৎসরে বাস্ত দেবী ওই জগদয়াত লক্ষ লক্ষ প্রজাগণ অনুসরে লক্ষ লক্ষ প্রজাগণ অনুসরে ভক্তি করে পূজার চর্য করল। তবু কেন ওই মঙ্গল দাসী দেবীর মঙ্গল দৃষ্টি বদলে গেল? এই সরকার আমি জানতে চাই অন্তরের ভক্তিকে তো পীড়াদণ্ড পাওয়া যায় না। আমি বলল জানতে চাইতাম কত পরিমাণ ভক্তি প্রদান করলে দেবতার দৈব মহিমা পড়া যায়, আর কত পরিমাণ ভক্তি না থাকলে ওই দেবতার কাল খরন্দ মানুষের মস্তকে নেমে আছে। তুমি কি এত নিষ্ঠুর? তুমি কি এত পাষাণ? আমি নিষ্ঠুর, আমি পাষাণ। সামান্য এক দেবীকে পুজো করতে গিয়ে দেবীর সঙ্গে করলে তুমি প্রতিভা। তুমি যে দেবীর পূজা অর্চনা করেছ শুধু দেবী নয়, সনকা শুধু দেবী নয়, সেই রাক্ষসনী সে পিশাচিনী। হ্যাঁ সনকা, হ্যাঁ আমি তো শুধু সেই দেবীর জন্য পুষ্প জল দিয়েছিলাম। দিয়েছিলে। তাতে আমার কি অপরাধ? অপরাধী অপরাধ, শুধু অপরাধ নয় সনকা, শুধু অপরাধ নয়, তুমি খাল কেটে ডাঙায় কমে বেড়েছে সনকা। এই ভুলের একদিন অবশ্যই শাস্তি দিতে হবে তোমায়। তুমি যা শাস্তি থেকে আমি মাথা নিচু করে পেতে নেব। অপরাধ করেছি আমি, তোমারও জানতে। এই চম্পলাতে আমি নতুন দেবীর পুজো ঘট স্থাপন করে আমি পুজো অর্চনা করেছিলাম। আমাকে তুমি ক্ষমা করে দাও। তুমি যা শাস্তি দিবে আমি মাথা নিচু করে আমি পেতে নেব। সনকা, তুমি আমারই সহধর্মিণী, সকল পথের পথচারিণী, স্বামী মানে পরম ঈশ্বর, স্বামী মানে পরম দেবতা, স্বামীর কথাই হলো সহজ কথা। তোমাকে এই মুহূর্তে গঙ্গা হইতে গঙ্গা বাড়িয়ে নেই এই চম্পকনগরের রাজবাড়িকে পবিত্র করতে হবে সনকা। তাই যদি হয় আমি দাসীগণকে সকলকে নিয়ে আমি গঞ্জেরিয়ার ঘাটে যাব। এখানকার সুন্দর করে জল নিয়ে এসে আমি ধ্বংস করে দেব। তাই যেন হয় সনকা, তাই যেন হয়। যদি কর্তব্যে কোনো গাফলতি হয় তবে আমি কাউকে ছেড়ে কথা বলব না, এ আমার অটুট প্রতিজ্ঞা। তাই হবে। সেবা আমি বললাম তোমাকে যে পূজা করে দুটো কলা রাজা বাবুকে দে, তুমি শুনলে না? চললো কিনা কেমন মাইট দিলে তোমাকে? দিয়ে দে মা। সেবা তোমার মহারাজের আজ্ঞা আমাদের গঞ্জের ঘাটে স্নান করে জল নিয়ে এসে এই জায়গা রাস্তাঘাট করে ধরতে করতে হবে বাবা। ঠিক আছে মা। মা এসো বাবা। তোকে খুব মারলে গো মা। দাসী তোমরা পরিষ্কার করে দাও জায়গাটাকে মা। ছেড়ে দাও।